আসসালামু আলাইকুম। আমি লাবণীস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়া একটি আলু দিয়ে 10 থেকে 15টির মতো আলুর চপ তৈরি করে দেখাবো। অনেকেরই আছে হাতের কাছে একদম কম সময় থাকে, তো আপনি চাইলে একদম ঝটপটভাবে কিন্তু এই আলুর চপটি তৈরি করে নিতে পারেন। এই আলুর চপটি কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। এই আলুর চপটি ভাজার পর 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। এই আলুর চপটি খেতে কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এই আলুর চপটি কিন্তু আমি একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বটির সাহায্যে আমি আলু থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন। আলুর খোসা ছাড়ানোর পর এখন আমি আলুটাকে গোল গোল করে কেটে নিয়েছি, পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কিন্তু বেশি মোটাও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, এরকম সাইজের করে কেটে নিতে হবে সবগুলো। এখন আমি আলুগুলোকে পরিষ্কার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। তো আলুগুলো কিন্তু আমি 3 থেকে 4 বারের মতো নর্মাল পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আলুগুলো ধুয়ে নেওয়ার পর এখন আমি একটা টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি, আলুগুলো থেকে যেন সবগুলো পানি ঝরে যায়। তো ভালোভাবে পানিগুলো ঝরে যাওয়ার জন্য আমি একটা টিস্যু নিয়ে এখানে আলুগুলোর গা থেকে পানিগুলো মুছে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে আপনারা আলুগুলো কিন্তু একটা স্ট্রেনারে রেখে পানিগুলো ছেঁকে নিতে পারেন। তো আলুগুলো থেকে এভাবে পানিগুলো শুকিয়ে নিলে কিন্তু আলুটা ভাজার পর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি এবং মুচমুচে থাকবে। আমরা অনেকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু সাথে সাথে এগুলো ভেজে ফেলি, এতে করে এগুলো অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি মুচমুচে থাকে না। ক্রিস্পি মুচমুচে থাকে খানিকটা সময়ের জন্য, তবে বেশিক্ষণ থাকে না। এখানে আমি একটা মিক্সিং বলে 1 কাপ বেসন নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং সোডা আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তা আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে চাউলের গুঁড়া দিলেও চলবে। আর এখানে বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে আলুর চপগুলো কিন্তু অনেক ফুলে উঠবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। তো একবারে সবগুলো পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো বেসনের ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এই তো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি আমি। তো আমার সবগুলো পানি লাগেনি, হাফ কাপের মতো পানি লেগেছে আমার বেসনের ব্যাটারটা তৈরি করতে। সর্বশেষে এখানে আমি 1 চা চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা দেওয়ার পর আবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারের মধ্যে গরম তেল দেওয়ার কারণে কিন্তু আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। এই তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু এরকম পর্যায়ে হয়েছে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, তবে একটু ঘন করে নিতে হবে যেহেতু এখানে আমি পাতলা স্লাইস করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো ভালোভাবে কোট হওয়ার জন্য এই পর্যায়ে রাখতে হবে বেসনের ব্যাটারটা। তো এখন আমি একটা আলুর স্লাইস নিয়ে এখানে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়েছি। এখন গরম তেলে ভেজে নিচ্ছি। চুলাতে আগে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে আমি সবগুলো আলুর চপ ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারিতে রেখে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু আলুর চপগুলো পুড়ে যাবে, উপর থেকে কালারটা নষ্ট হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। চুলার আঁচটা লো থেকে মাঝারিতে রেখে আলুর চপগুলো ভেজে নিতে হবে, এতে করে ভেতরের আলুটা কিন্তু সিদ্ধ হবে। আর চুলার আঁচটা একদম লোতো করে ভাজলে কিন্তু আলুর চপগুলো ফুলে উঠবে না। তো আলুর চপগুলো ভাজা শেষে এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তেলগুলো ঝরে নেওয়ার পর এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে। আর একটা আলুর চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
আর অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে বাসায় অবশ্যই একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আলুর চপটা কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের হাতের কাছে হয়তো অনেকেরই সময় থাকে না, তাই আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপটভাবে এভাবে আলুর চপ বানিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।